ওয়েলকাম টু বিশ্বাস টেকনিক্যাল স্টাডি। আমরা এখন দেখব লেথ মেশিনে কীভাবে একটা টুলকে অ্যাকুরেটভাবে সেন্টার করতে হয়, সেই প্রসেসটা শিখব। তো আমাদের কাছে লেথ মেশিনের যে টুল পোস্টের সঙ্গে একটা টুল হোল্ডার বাঁধা আছে, এটা আমাদের টুল পোস্ট, এর সঙ্গে একটা এটা টুল হোল্ডার, এখানে আমাদের টুল। তো এই টুলটাকে আমরা এবার অ্যাকুরেটভাবে সেটিং করব। তার জন্য যে যে প্রসেসগুলো আমাদের দরকার সেগুলো করব। প্রথমে আমরা টুলটাকে এর মধ্যে অ্যাটাচমেন্ট করলাম। এবার দেখতে হবে আমাদের যে টুলের পেছনে কোনো একটু যেন গ্যাপ থাকে। এখানে করতে হবে যে এই টুল হোল্ডারটাকে লুজ করেছি, আমরা লুজ করে এর কাছাকাছি নিয়ে আসবো এবং এইখানটায় নিয়ে আসবো। আনার পরে আমাদের কী হবে দেখতে পাচ্ছি আমরা আমাদের টুলটা অ্যাকুরেটভাবে কী আছে এর সেন্টারে নেই। সেন্টার করতে গেলে আমাদের টেল স্টকের যে সেন্টার, সেই সেন্টারের পয়েন্টের সঙ্গে একে ম্যাচিং করলে কী হবে, এই আমাদের সেন্টারের পয়েন্ট, টেল স্টকের সেন্টারের পয়েন্ট, এটাকে আমরা ডেড সেন্টার বলি। এইদিকে আমার হেড স্টকের যে সেটটা হেড সেন্টার, এটার সোজাসুজি অ্যাকুরেট আমাকে কী করতে হবে, ট্রু করতে হবে। তার জন্য আমি এইখানটা নিলাম, নেওয়ার পরে এর কাছাকাছি নিয়ে দেখতে পাচ্ছি একটু উঁচু আছে, তাহলে আমাকে যেটা করতে হবে এখান থেকে একটু হাইটটা অ্যাডজাস্ট করার জন্য কিছুটা কমাতে হবে। তো এই হাইট অ্যাডজাস্ট করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে একটু টাইট দেবো, হালকা টাইট দিলাম। টাইট দিয়ে এই টুলের যে নিচে প্যাকিং আছে সেই প্যাকিংগুলোকে একটু কমিয়ে দেবো, তাহলে আমার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই অ্যাডজাস্ট করতে গিয়ে আমাকে দেখতে হবে সবথেকে মিনিমাম পরিমাণে এখানে আমাকে প্যাকিং খাওয়াতে হবে। বেশি পরিমাণে প্যাকিং খাওয়ালে, যদি নাম্বার অফ এই প্যাকিংয়ের যে আমার ইয়েগুলো আছে, বারগুলো আছে, এগুলো বেশি খাওয়ালে কী হবে, আমার অ্যাডজাস্টমেন্টটা ঠিকমতো হবে না। এবার আমাকে কী করতে হবে, এর সঙ্গে অ্যাডজাস্ট করতে গেলে কিছু আমাদের কাছে এখানে ব্লেড আছে, ছোটো ছোটো টুকরো টুকরো ব্লেড। এই টুকরো ব্লেডগুলো দিয়ে আমরা একবার টেস্ট করব যে আমাদের কতটা হাইট আসছে। ডাউন হয়ে যাচ্ছে, এত ডাউন হলে চলবে না। এইটাকেই টুল অ্যাডজাস্ট করার সময় টুলকে বেশি আমি সামনের দিকে ঝুলাবো না, তাহলে কী হবে, ওভার হ্যাঙ্গিং হবে, মানে কম্পন এই টুলের বেড়ে যাবে। যার জন্য একটা নির্দিষ্ট আমাকে সামনের পরিমাণে রাখতে হবে। যতটা আমার মেশিন বা টুল তার কাটিং ক্ষমতা নিতে পারবে, লোড নিতে পারবে, ওয়ার্কিং লোড, ততটা পর্যন্ত আমাকে কী করতে হবে, নিতে হবে। এবার আমি এটাকে টাইট করে দেবো। টাইট করে দিয়ে আমি একবার কাট লাগাবো যে আমার টুলটা সেন্টার আছে কিনা, সেটা একবার টেস্ট করব। কীভাবে টেস্ট করব আমরা, এইভাবে কাছে যেমন নেব, একই সঙ্গে আমাদের সেন্টার চেক করার জন্য আমাদের যেটা করতে হবে, অ্যাকুরেটভাবে এটাকে লাগাতে হবে। সেন্টার 90 ডিগ্রি করে এখানে আমরা চেক করে নেব, ফেসিং করব। ফেসিং করার জন্য আমাদের কী করতে হবে, টুলকে একটুখানি অ্যাঙ্গেলে সেট করতে হবে। এইভাবে সেন্টার কতটা আছে সেটা আমরা চেক করে নিতে পারি।
এবার একটু টুলকে গ্যাপ করে রাখবো, গ্যাপ করে রাখার পরে মেন সুইচ অন, গ্যাস এঙ্গেজ আছে। হালকা কাট লাগাবো। লাস্ট ফিনিশিংয়ের সময় করতে হবে আমাদের খুব আস্তে আস্তে হিট দিতে হবে, নাহলে বেরিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের জব সেন্টার হয়েছে, ঠিক আছে, সেন্টার আমাদের হয়ে গেছে, কোনো রকম টিপ নেই, সেন্টার কমপ্লিট। এই হচ্ছে আমাদের, এইভাবে আমরা কি করতে পারি, আমাদের জবেরকে করার জন্য টুলকে আমরা অ্যাকুরেট সেন্টার করতে পারি। এবার সেন্টার হয়ে গেল, আমরা যদি এবার আমাদের জবকে টার্নিং করি, সেই টার্নিং কিন্তু অ্যাকুরেটভাবে আমরা করতে পারবো। সবসময় মনে রাখতে হবে আমাদের কিন্তু এগুলো হ্যান্ড টাইট দিতে হবে, কোনো রকম আমরা প্রেশার ক্রিয়েট করে সেইভাবে করব না, হ্যান্ড টাইট দিয়ে আমাদের কাজগুলো করব, তাহলে আমাদের মেশিন ইকুইপমেন্ট সব কিছু অ্যাকুরেটভাবে স্মুথলি চলবে। এইভাবে কিন্তু আমরা এবার আমাদের এই যে টুল এবং একই সঙ্গে আমাদের মেশিন জব সব ঠিকঠাক আছে, এবার আমরা টার্নিং করলে আমাদের যা অপারেশন করব ঠিকভাবে কিন্তু কমপ্লিট হবে।
কমপ্লিট। এইভাবে আমরা ধীরে ধীরে আমাদের যে ডায়ামিটার লাগবে আমরা করে নিতে পারবো। ঠিক আছে, এরপরে আমরা এই মেশিনেই টার্নিং করে আমাদের যে কী করে একটা ডাই চালাবো এই মেশিনের সাহায্যে বা একটা ডাইয়ের সাহায্যে, সেটা আমরা নেক্সট অপারেশানে আমাদের করব। ধন্যবাদ। আমাদের ভিডিওটা আপনারা দেখুন, লাইক কমেন্ট একই সঙ্গে শেয়ার করুন, ভালো লাগলে বন্ধু বান্ধবীর কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।